2026 সালের প্রথম লম্বা সফর কক্সবাজার। 11টা 2 মিনিটে ট্রেন ছাড়ল রাতে, তারপর হালকা পাতলা ঘুম। সকালে আলো ফোটার পর সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে 7টা 20 মিনিটে কক্সবাজার স্টেশনে চলে গেলাম। এটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন, যেটা আমার দেখা সবচেয়ে সুন্দর স্টেশনগুলোর মধ্যে একটা। আর আমাদের অনেকখানি হাঁটতে ছিল, কারণ বগি পড়ছিল একদম শেষ দিকে। এই তো বাংলাদেশের আইকনিক রেলওয়ে স্টেশন কক্সবাজার। তারপর অটোরিকশা নিয়ে হোটেল পথে যাত্রা। শেষ ঢালটা থেকে সমুদ্র দেখা যাচ্ছে, তারপর বালুময় বিচ, তারপর সমুদ্র।